আঙ্কেলকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় চলে এসেছি। তো এই যে হচ্ছে কুরকুরের এতগুলো প্যাকেট, এখান থেকে 6টা প্যাকেট হচ্ছে তিনটা আমরা ইউজ করব। তো চলুন। হ্যালো, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই আনদার ব্র্যান্ড নিউ ভিডিও। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর প্লেসটা দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কোথায় চলে এসেছি। আজকে চলে এসেছি হচ্ছে বেলি রোডের KFCতে। যেহেতু অফার চলছে, অফারটা মিস করবো না। সো চলেন আমরা অফার সম্পর্কে জেনে নিই। এই অফারটা সম্পর্কে দেখলাম যে অলমোস্ট সবাই জানে, সবার হাতে হাতেই দেখলাম যে কুরকুরের প্যাকেট ছিল। সো প্রচুর রাশ ছিল। তো আমি হচ্ছে টোটাল 9টা প্যাকেট নিয়ে এসেছিলাম। তো আমি 4টা প্যাকেট ইউজ করেছি। 4টা প্যাকেট জমা দিয়ে হচ্ছে সাথে আমি আরও 4টা চিকেন নিয়েছি, 2টা গ্রিল আর 2টা ক্রিস্পি। সো এই 4টার সাথে হচ্ছে আমি আরও এক্সট্রা 4টা টোটাল ফি পেয়ে গেছি কুরকুরের প্যাকেট দিয়ে। আমি যেটা ভেবেছিলাম যে এই প্যাকেটগুলো দিয়ে হয়তো একটা ব্রাঞ্চে একবারই খাওয়া যায়, বাট না, এরকম কিছুই না। আপনি যতবারই হচ্ছে প্রতিদিন আপনি 3টা প্যাকেট ইউজ করতে পারবেন। 3টা প্যাকেট দিয়ে আপনি আজকে খেয়ে গেলেন, দেন কালকে এসে আবার 3টা প্যাকেট হচ্ছে শো করলে আপনি 3টা মানে চিকেন নেবেন, সাথে 3টা ফ্রি পেয়ে যাবেন। আমি ভেবেছিলাম যে না, হয়তো এই ব্রাঞ্চে আমি একবার করব, আরেক ব্রাঞ্চে আরেকবার করব, এরকম না। আমি এই ব্রাঞ্চেই হচ্ছে প্রতিদিনই খেতে পারবো, জাস্ট 3টা প্যাকেট শো করতে হবে। তো আমার কাছে আরও প্যাকেট আছে। আমি আজকে বেলি রোডে চলে এসেছিলাম, ভেবেছি পরে হচ্ছে খিলগারটাই যাব, বাট আমার এরকম করতে হবে না। আমার বাসার সামনে হচ্ছে খিলগার ব্রাঞ্চ, আমি প্রতিদিনই হচ্ছে 3টা প্যাকেট দিয়ে খিলগাতেই প্রতিদিন খেতে পারবো। আমার কাছে হচ্ছে গ্রিল চিকেনটা খুবই মজা লাগে, তাই আমি গ্রিল চিকেন 2টা নিয়েছি। গ্রিল চিকেনের সাথে হচ্ছে ওরা আমাকে 2টা চিকেন ফ্রি দিয়েছে। সো ফার্স্টে হচ্ছে লেগ পিসটা খেয়ে দেখি। KFC চিকেন নিয়ে আসলে বলার কিছুই নেই। ওদের টেস্ট হচ্ছে এতটাই ভালো যে ওদের আসলে অফার দেওয়ার কোনোই হচ্ছে দরকার নেই। এমনি ওদের সেল প্রচুর পরিমাণে হয়, তার উপরে যদি অফার পান, এটা কি মিস করা যায়? তোমার কাছে কেমন লাগতেছে? অনেক টেস্ট। আর KFC চিকেনের বলার কিছুই নেই, যেহেতু এটা অনেক টেস্ট, ইয়াম্মি। তোমার কাছে বেসিক্যালি কোনটা ভালো লাগে? আমার কাছে কিন্তু গ্রিলটা বেশি মজা লাগে। আমার তো ক্রিস্পিটাই খুব ভালো লাগে। আর এখানে তো অফার দিছে, অফারের জিনিস কি মিস করা যায়? অনেক টেস্ট। তো ক্রিস্পিটা তো ট্রাই করলাম, এখন আমি একটু গ্রিলটা ট্রাই করি, কজ এটা আমার হচ্ছে খুবই ফেভারিট। খুব টায়ার্ড হয়ে গেছি আসলে। আমি 2টা খাইছি, রাইসও 2টা খাইছে, আরো 4টা বাকি। মানুষ যে কিভাবে খায়, চ্যালেঞ্জ কিভাবে করে, আমি ওটা বুঝি না। আমার তো এখনই মনে হচ্ছে বাসে গিয়ে ঘুমাই দিই। আঙ্কেল এটা একটু ধরেন। হ্যাঁ, সো এই অফারটা শুধু কিন্তু ডাইনিংয়ে পসিবল। আপনারা হচ্ছে যারা হোম ডেলিভারিতে অর্ডার করবেন ওরা কিন্তু কেউ পাবেন না, এটা শুধুমাত্র এখানে এসেই খেতে হবে। সো এই কুরকুরের অফারটা কিন্তু সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
সো আরো মেবি 1 মাস 15 দিনের মতো আছে। সো ডোন্ট লেট এন্ড জাস্ট গ্র্যাব দিস অফার। সো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আমাদের আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, এবং নেক্সট ব্লগ কোথায় দিতে চান সেটাও কমেন্টে জানাবেন। কি মনে করেছেন আমি চলে গিয়েছি? না, আমি এখনো চলে যাইনি। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে সব ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।